আপনার বয়লারটি রানিং চলছে, ঠিক সেই মুহূর্তে আপনার ব্লোডাউন ভাল্বটি নষ্ট হয়ে গেছে। কিভাবে মেরামত করবেন সে নিয়ে টেনশানে পড়ে গেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা কি, টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন। আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা ব্লোডাউন ভাল্ব কিভাবে ঠিক করতে পারি একটি রানিং বয়লারে, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, বয়লারটি ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে এবং ঠান্ডা করার পরেই কিন্তু আপনার ব্লোডাউন ভাল্বটি, এখানে একটি ভাল্ব আছে, সুন্দর করে লক করে দিতে হবে ভাল্বটি, তাহলে কিন্তু নাটগুলো খুলে বের করতে পারবেন। এবং দেখুন যে এখানে কিন্তু আমার যে কেসটি হয়েছে, এখানে কিন্তু গ্যালন একটুকুও নাই, মানে গ্যালন যে প্যাকিংটা দেওয়া থাকে এখানে, সেটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই কারণে আমার রানিং বয়লারে কিন্তু আপনার ব্লোডাউন ভাল্বটি লিক করেছে। সো এখন আমরা কিন্তু মেরামত করব। বয়লারে স্টিম যা ছিল সব কিন্তু আমরা আউট করে দিয়েছি, বয়লারের পানিটা হালকা ঠান্ডা করেছি এবং এখান দিয়ে যাতে করে কোনো প্রকারের যাতে দুর্ঘটনা না ঘটে সে কারণে সে ব্যবস্থা করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা এখন এটি মেরামত করে এবং ফিটিং করে আপনাদের দেখাবো। তো তার জন্য যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন লাইক করেনি, অবশ্যই লাইক করে দিন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি জলদি বয়লার বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখানে আমরা এখন এখানে গ্যালন দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেবো। সব এখানে ভালো করে পেঁচিয়ে দেবো একদম সুন্দর করে গ্যালনটা, এবং তারপর একটু থ্রেড টেপ দিয়ে একটু পেঁচিয়ে দেবো। তারপরে কিন্তু সুন্দর করে ফিটিং করবো এখানে। সো এখানে ফিটিং করবেন যাতে করে ভিতরের আপনার যে প্রিমিয়ামের মতন যে ঘাট আছে, সে ঘাটের সঙ্গে যেন সুন্দরভাবে আপনার ফিটিং হয়ে যায়। কারণ যে যদি ওই ভিতরের লকটার সঙ্গে যদি ফিটিং না হয়, তাহলে কিন্তু আপনার ব্লোডাউন কিন্তু কাজ করবে না। কারণ আপনার যখন ব্লোডাউন দেওয়ার প্রয়োজন পড়বে, তখন কিন্তু আপনি যখন ব্লোডাউন দিবেন কিন্তু তখন সেটি আর কাজ হবে না। সেজন্য এটি ফিটিং করার পরে ভালো করে চেক করে নেবেন। দেখুন আমি চেক করলাম, হ্যাঁ এই যে দেখুন আমারটি কিন্তু এখন ওকে হয়ে গেছে, মানে আমার ওই ঘাটের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমার কাজ হলো আমি সুন্দর করে নাটটি টাইট দিয়ে দেবো। সো নাটটি টাইট দেওয়ার পরে কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে যাতে করে আপনার গ্যালনটি যাতে করে ভিতরের সঙ্গে কিন্তু চাপতে পারে। কারণ যে এখানে কিন্তু একটু যদি আপনার কম বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ফের 2 দিন পরে কিন্তু আবার লিক করার চান্স আছে। তো সেজন্য আপনারা এক চান্সই কাজটি করবেন, সব থেকে ভালো হবে ভালো করে একটু বেশি করে গ্যালন প্যাকিং দিয়ে ভিতরে চাপ সৃষ্টি করবেন, তাহলে কিন্তু চাপটা ধরে রাখবে। এবং 1 দিন পর যখন আপনার ভাল্বটি 100 হয়ে যাবে, 1 দিন পরে আবার হালকা করে এই যে নাটগুলো টাইট দিয়ে দিলে কিন্তু আপনার লিকেজ করবে না, এবং অনেক দিন পর্যন্ত আপনার এভাবেই চলতে থাকবে। এটি বয়লারের বয়স প্রায় 10-12 বছরের কম না। আজকেই কিন্তু গ্যালনটি আমরা ব্লোডাউনে চেঞ্জ করছি। সো বুঝতে পারছেন। তো এটি কতদিন লাস্টিং করে সেটি এখন দেখার বিষয়। তো আমাদের এখন প্রায় কাজ কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাট টাইট দিচ্ছি, আমরা কিন্তু গ্যালন লাগিয়ে দিয়েছি এবং সব কিছু ঠিক আছে দেখে দিছি। তারপরে কোনো জায়গা দিয়ে লিক করছে কিনা আপনাদের লাইভ প্রুফ আজকে দেখিয়ে দিব। তো সেজন্য আরেকটি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করুন। সো দেখুন এখানে আমরা সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি, কোনো ঝামেলা নাই। এখন আমরা রিল্যাক্সে বয়লার চালাবো। তো